এটি একটি নাক ডাকা বন্ধ করার একটি ডিভাইস। এটার নাম হচ্ছে অ্যান্টি স্নোরিং এয়ার পিউরিফায়ার। তো এইটি দিয়ে আপনার নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবেন। ঘুমানোর সময় আপনি যদি এই ডিভাইসটি যদি আপনার নাকে দিয়ে ঘুমান, আপনার নাক ডাকা শব্দটা সাইলেন্ট হয়ে যাবে সেই দিনের জন্য, যেই দিন আপনি নাকে দিয়ে এটা ঘুমাবেন। এর মাধ্যমেই কিন্তু আপনার নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট হবে। এই যে দুইটা রাবার দেখতে পাচ্ছেন, এটা নাকের মধ্যে দুইটা ফুটোর মধ্যে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে আপনি ঘুমায় পড়বেন। ব্যাস, প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমরা এই প্রোডাক্টটি কেনার জন্য লিঙ্ক দিয়ে দেবো। আপনার সেখান থেকে গিয়েও এই প্রোডাক্টটিকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি